হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। আর এই ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সামনে অ্যাসেম্বল করে দেখাবো। তো গাইস, লেটস গো। তো বন্ধুরা, প্রথমে যে ভেহিকেলসটি আমি তোমাদের সামনে অ্যাসেম্বল করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি স্পোর্টস মোটর বাইক। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ইয়েলো কালারের সাথে, দেখতেই পাচ্ছ অসাধারণ ব্ল্যাক কালার রয়েছে, আর রয়েছে কত সুন্দর হ্যান্ডেল, এবং এর সামনে কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক সুন্দর স্টিকারও করা হয়েছে। তো গাইস, এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি এর কিন্তু উইল মিচিং রয়েছে। তো এই মিচিং উইলগুলোকে আমরা এখন কালেক্ট করব, দেন এর সাথে আমরা অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, এটাকে আমরা এইখানে রাখবো, দেন তারপরে যেটা রয়েছে এর উইলগুলা। তো গাইস, দেখতেই পাচ্ছ এর উইল কিন্তু রয়েছে অনেক সুন্দর এবং অনেক বড়, বিগ সাইজ। ওয়াও। তো বন্ধুরা, এটাকে আমরা একটা একটা করে ওর সাথে অ্যাটাচ করে দিব। তো আমরা প্রথমে এই ডবল ডিস্কটা সামনে চাকার জন্য রেখে দিই, এরপরে আমরা এটাকে অ্যাটাচ করে দিব। তো এভরিওয়ান, আমরা একটা একটা করে উইলকে কিন্তু এখানে লাগিয়ে দিচ্ছি। ওয়াও, অনেক সুন্দরভাবে সেট আপ করে ফেলেছি গাইজ, দেখো। তো তারপরে যেটা করব সেটা হচ্ছে এর সামনের উইলটাকে আমরা অ্যাটাচ করব। তো বন্ধুরা, ইয়েস, অনেক সুন্দর একটি স্পোর্টস মোটর বাইক। ওয়াও। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। দেন এর যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো দিয়ে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, আমরা প্রথমে এর সামনের উইলটাকে স্ক্রু দিব, দেন তারপরে আমাদের যে পিছনের স্ক্রুটা রয়েছে সেটাকে আমরা স্ক্রু হোলের মধ্যে পৌঁছে দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন অনেক সুন্দরভাবেই এটাকে স্ক্রুগুলা টাইট করে দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু একটা একটা করে এই স্ক্রুগুলা টাইট করে দিব। তো গাইজ, দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু এগুলাকে আমরা টাইট করে দিচ্ছি। ওয়াও, নাইস কালারফুল একটি ইয়েলো এবং ব্ল্যাক কালার কম্বিনেশন এই ভেহিকেলসকে কিন্তু আমরা অ্যাটাচ করে ফেলেছি। তো গাইস, এটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা নিব সেটা হচ্ছে অনেক সুন্দর একটি হেলিকপ্টার। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি হেলিকপ্টার আমাদের হাতে রয়েছে। ওয়াও, ও নো, আমার হাত থেকে পড়ে গেছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু আবার এটাকে উঠিয়ে নিয়েছি। ও ওয়াও গাইস, দেখো কত সুন্দরভাবে কিন্তু এই হেলিকপ্টারটা আমরা তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তো হেলিকপ্টার রয়েছে 3টি হুইল, তো দেখতেই পাচ্ছ, এবং রয়েছে অনেক সুন্দর পাখা। তো গাইজ, দেখতে কিন্তু এটা পুরো একটি ফানি মডেলের হেলিকপ্টার। ও হো হো হো। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আমাদের সামনে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি শিবা সাইকেল পড়ে আছে। আর এটা হচ্ছে একটি শিবা সাইকেল। আর এই শিবা সাইকেলকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। তো গাইজ, আমরা প্রথমে একটা পার্টকে উঠিয়ে নিয়েছি এবং তোমাদের সামনে দেখাচ্ছি এখানে অনেক সুন্দর স্টিকার রয়েছে, রয়েছে এক পাশের হ্যান্ডেল। তো এটা হচ্ছে একটা পেট্রোল। হো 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 ফ্রেন্ডস, দেখো। তো এই পাশটা কিন্তু পুরাই খালি রয়েছে। তো বন্ধুরা, আমরা এই পাশের যে পার্টটা রয়েছে সেই পার্টও সেম রয়েছে, এক পাশে একটা পেট্রোল রয়েছে এবং রয়েছে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর স্টিকার। তো গাইস, এইগুলাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করব। দেন তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু একটা একটা করে এই সামনের হেড থেকে শুরু করে কিন্তু আমরা অ্যাটাচ করে দিচ্ছি। ইয়েস। তো এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ আমরা উপরের গুলাকে অ্যাটাচ করার পরে আমরা উইলগুলাকে এখন অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, আমরা পিছনের উইলটাকে নিয়েছি, এই পিছনের উইলটাকে আমরা এখন অ্যাটাচ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ভেহিকেলসকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে পার্ট বাই পার্ট এটাকে অ্যাটাচ করে দিচ্ছি। ওয়াও। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এই পাশটা নিব। দেন এই পাশটা নেওয়ার পরে কিন্তু আমরা ইয়েস। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি সাইকেলকে কিন্তু আমরা এই উইলগুলাকে অ্যাটাচ করে ফেলেছি। দেন আমরা এখন এর যে অন্য কাজ রয়েছে সেগুলোকে করে দিব। তো বন্ধুরা, তারপরে যেটা নিব সেটা হচ্ছে একটি সিট, এবং আমাদের যেটা মেন প্রয়োজন সেটা হচ্ছে একটি হ্যান্ডেল।
সাইকেলের হ্যান্ডেলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটাকে কিন্তু অলরেডি আমরা অ্যাটাচ করে দিয়েছি। দেন এর যে স্ক্রুগুলো রয়েছে এখন স্ক্রুগুলো দিয়ে এটাকে পরিপূর্ণভাবে অ্যাটাচ করে দিব। তো এভরিওয়ান আমরা কিন্তু এই স্ক্রুগুলোকে এখন পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিচ্ছি। ও নো, এই স্ক্রুটা হাত থেকে শুধু পড়ে যাচ্ছে। তো গাইস এটাকেও কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। তো একটা একটা করে কিন্তু আমরা এখন স্ক্রুগুলোকে টাইট করব। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো গাইস এনজয় করতে থাকো, আমরা এই স্ক্রুটা টাইট করে দিই। ইয়েস, আমরা কিন্তু অনেক সহজে এই ভেহিকলসগুলো কিন্তু অ্যাটাচ করে ফেলেছি। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।